শুধু ওষুধ দিয়ে তো গ্যাস কমে না, গ্যাস কমানোর সিস্টেম আছে। প্রতিবারে যে বাচ্চাকে যে আপনি দুধ খাওয়ালেন, হ্যাঁ, এই যে এইভাবে দুধ খান, বসে দুধ খাওয়ানোর চেষ্টা করবেন। এরকম দুধ খাওয়ানোর পরে তারপরে বাচ্চাটাকে এরকম করবেন। এই যে আপনার যে কাঁধ আছে না, এটা কাঁধে নেবেন এরকম, কাঁধে নিয়ে পিঠে এরকম একটু ইয়ে করবেন, আর 10-15 মিনিট হাঁটাহাঁটি করবেন। 10-15 মিনিট হাঁটাহাঁটি করলে তখন এই বাচ্চা দেখবেন ঢেকুর তুললে এরকম ঢেকুর তুলবে, আর হালকা পাতলে তো বমি করতে পারে। এই হালকা পাতলা বমি করা খুবই স্বাভাবিক, এনে টেনশন করবেন না। তা প্রতিবার এরকম করলে পেটের থেকে গ্যাস উঠে যাবে, বাচ্চা আরাম লাগবে, বাচ্চারা শোয়া দেবেন, বাচ্চা ঘুমাবে, কোনো রকম কোনো ওষুধ লাগবে না। এটা বার্পিং বলে। বুঝতে পারছেন আমার কথা?